Hello everyone, Assalamu alaikum. Welcome back to online English class. My dear learners, how are you all? Hope you're fine. I'm Mansura, your English teacher. Today I will discuss question 10. Use appropriate sentence connector in the blank spaces of the following passage. You have 5 marks. Unemployment is a great problem in our country. যে বেকারত্ব হচ্ছে আমাদের দেশে একটি বড় সমস্যা। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে ইট ইজ দ্য বার্নিং কোয়েশ্চেন অফ দ্য ডে। আজকের দিনের বহুল আলোচিত বিষয় অর্থাৎ বার্নিং কোয়েশ্চেন বা বহুল তর্কের বিষয় হচ্ছে এটি। ট্রু দ্যাট সত্যিকার অর্থে অলমোস্ট অল দ্য কান্ট্রিজ অফ দ্য ওয়ার্ল্ড সাফার ফ্রম দ্য কার্স অফ আনএমপ্লয়মেন্ট প্রবলেম। অলমোস্ট অল দ্য কান্ট্রিজ অফ দ্য ওয়ার্ল্ড, যে পৃথিবীর অধিকাংশ দেশে সাফার ফ্রম, যে এই সমস্যায় জর্জরিত, দ্য কার্স অফ আনএমপ্লয়মেন্ট প্রবলেম, যে বেকারত্বের সমস্যার যে অভিশাপে জর্জরিত হচ্ছে পৃথিবীর অধিকাংশ দেশ। বাট কিন্তু বাংলাদেশ ইজ দ্য ওয়ার্স্ট সাফারার অফ দিস সো কল্ড প্রবলেম, যে বাংলাদেশ হচ্ছে এই তথাকথিত সমস্যার সবচেয়ে বেশি সাফারার অর্থাৎ সমস্যায় জর্জরিত। In other words, nowhere in the world this problem is so acute as in our country. যে অন্য কথায় বলা যায়, nowhere in the world, যে পৃথিবীতে this problem, এই সমস্যা is so acute, অনেক তীব্র, as in our country, আমাদের দেশের মতো। Obviously there are many reasons behind it, যে অবশ্যম্ভাবী there are many reasons behind it, এর পিছনে অনেক কারণ আছে। ফার্স্টলি, প্রথমত, আওয়ার কান্ট্রি ইজ ইন্ডাস্ট্রিয়ালি ব্যাকওয়ার্ড, যা আমাদের দেশ কিন্তু শিল্প অনগ্রসর একটি দেশ। সেকেন্ডলি, আওয়ার সিস্টেম অফ এডুকেশন ফেইলস টু গিভ স্টুডেন্টস অ্যান ইন্ডিপেন্ডেন্ট স্টার্ট অফ লাইফ। দ্বিতীয়ত, আমাদের শিক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে টু গিভ স্টুডেন্টস, একটা শিক্ষার্থীকে দিতে অ্যান ইন্ডিপেন্ডেন্ট স্টার্ট অফ লাইফ, জীবনের শুরুটা ইন্ডিপেন্ডেন্ট স্বাধীনভাবে শুরু করায় ব্যর্থ হয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থা। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে ইট হ্যাজ লিটল প্রভিশন ফর ভোকেশনাল ট্রেনিং, যে ভোকেশনাল ট্রেনিংয়ের জন্য আমাদের দেশে খুব কম সংখ্যকই প্রতিষ্ঠান আছে বা জায়গা আছে। মোস্ট ইম্পর্টেন্টলি, আওয়ার স্টুডেন্টস অ্যান্ড ইয়ুথ হ্যাভ এ ফলস সেন্স অফ ডিগনিটি, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্টলি সবচেয়ে গুরুত্বের বিষয়, আওয়ার স্টুডেন্ট, আমাদের শিক্ষার্থীরা এবং নবীনদের হ্যাভ এ ফলস সেন্স অফ ডিগনিটি, অর্থাৎ মর্যাদার মিথ্যে অহমিকা আছে। সো দে রান আফটার জব ব্লাইন্ডলি, তারা শুধুমাত্র চাকরির পিছনে অন্ধভাবে, ব্লাইন্ডলি মানে হচ্ছে অন্ধভাবে তারা চাকরির পিছনে দৌড়ায়। এখানে লক্ষ্য করে দেখো, হ্যাভ এ ফলস সেন্স অফ ডিগনিটি অর্থাৎ মর্যাদার মিথ্যে বড়াই, যে তাদের যে দেখা যায় যে তারা কাজকে ছোট বড় করে দেখে। প্রতিটা কাজেরই কিন্তু একটা মর্যাদা আছে, সেটা ছোট এবং বড় যে কাজই হোক না কেন, কিন্তু মানুষ ছোট কাজ থেকেই প্রথমে শুরু করে, তারপর হয়তো বড় কাজ, বড় পদবি, বড় ডেজিগনেশন পায়। সো এখানে এইটাই বলা হয়েছে যে এ ফলস সেন্স অফ ডিগনিটি, অর্থাৎ তারা কাজকে ছোট করে দেখে এবং কোনো কাজে প্রথমে কিন্তু তারা দেখা যায় করতে চায় না। সো তারা কি করে, যে চাকরির পিছনে, বড় বড় চাকরির পিছনে তারা ব্লাইন্ডলি অন্ধভাবে দৌড়ায়। Thank you very much. Hope you enjoyed this class. If you want more classes from this channel, subscribe this channel, click the bell icon, get the notifications. Allah Hafiz.